দিব রাখা দাদা এই না মাঠে ঘুরি বাহ বাহ দাদা বাঁশরি বাহা যাইয়া পালে গরু বাছুর রাখি রে আমি তো গো রাখালে কান্দে আমার মাছের বাঁচি আরো কান্দহিয়া দাদা করিবা যাইয়া যাব গরুর পালো লইয়া রে আমি তো গো রাখালে আয় বাবা হুশ হেই ট্যাংরা জুয়ান ওরা বুড়ি চারো মাসি পিসি দাদা সকলের মন কেড়ে নিল আমার জাদুর বাঁশি রে আমি তো গো প্রেম রাখালে আমি তো গো প্রেম রাখাল এই না মাঠে ঘুরি বাঁশরি বাহা যাইয়া পালে গরু বাছুর রাখি রে আমি তো গো প্রেম রাখালে দাদা কার্তিক ওই তো প্রায় সন্ধ্যা ঘনিয়ে আছে হেরে কার্তিক তুমি আর বিলম্ব করো না আমার যে অনেক জল পিপাসা পেয়েছে দাদা তুমি কার্তিক কি আমাকে এক গ্লাস জল খাওয়াবে দাদা কার্তিক হ্যাঁ দাদা এই আর একটু পরে আমরা বাড়িতে চলে যাব চল আমরা বাড়িতে গিয়ে জল পান করব না না দাদা আমি বাড়িতে গিয়ে জল পান করব না তুমি কি চাও তোমার ছোট ভাই জল পিপাসায় ছটফট করে তোমার সামনে মারা যাক না না রে কার্তিক না আমার ছোট ভাই আমার চোখের সামনে জল পিপাসায় ছটফট করে মারা যাবে এ আমি কিছুতেই সইতে পারবো না রে কার্তিক কার্তিক দাদা তুই ওই তো গাছের ছায়ায় বস ওখানে বসে একটু বিশ্রাম কর আমি দেখি এই বন মাঝে কোথাও এক ফোঁটা জল সংগ্রহ করতে পারি কিনা ঠিক আছে দাদা তুমি আসো এবার আমার জন্য এক গ্লাস জল নিয়ে তাড়াতাড়ি চলে আসবে ঠিক আছে কার্তিক দেরি করবে না গোল আমি আসি কার্তিক আসো তুই এখানে বস কার্তিক ঠিক আছে। আমি তোর জন্য জল নিয়ে আসছি না দাদা আমার জন্য জল আনার জন্য গেল আমি বিলম্ব করব না ওই তো গাছের ছায়া দেখা যাচ্ছে ওখানে বসে আমি মনের সুখে বাসি বাজাই ওরে রাখালের বাচ্চা রাখাল, সেদিন আমাকে নিয়ে আর আমার পিতাকে নিয়ে করেছিস তিরস্কার, দিয়েছিস অপমান, তাই তাই আমি আসছি রাখাল। কালো নাগের দ্বারা দংশন করে আমি সেই অপমানের প্রতিশোধ নেব। দাঁড়া রাখালের বাচ্চা রাখাল, দাঁড়া।
ওগো দাদা, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে দাদা? তোমার কার্তিককে যে সাপে দংশন করেছে দাদা, আমি আর পাচ্ছি না দাদা। ওগো দাদা, তুমি কোথায় দাদা? আমাকে তুমি বাঁচাও দাদা। দাদা, তুমি যে আমার জন্য জল আনার জন্য গেলে, তুমি তো আর ফিরে আসলে না দাদা, তুমি তো আর ফিরে আসলে না। হাই গো কোথায় রইলেন প্রাণে এর নামার দাদা, দাদা দেখলা না হ্যালো হ্যালো আয়াসিয়া হাই গো কোথায় রইলা প্রাণে এর লাগো দাদা দেখলা না আয়াসিয়া হাই গো তোমার কার্তিক যাচ্ছে না গো মা দাদা সাপের গা আমর খাইয়া হাই গো তোমার কার্তিক যাচ্ছে না গো মা হাই গো সাপের গা আমর খাইয়া হাই গো হাতে যাওবা গানে এ না গো দাদা আমারে এ পাইবে না গো। ও দাদা, তুমি আমাকে একবারে দেখে যাও, তোমার কার্তিক যে মারা যাচ্ছে, তুমি আমাকে বাঁচাও। হাই গো কোথায় রইলে প্রাণে এর ডাকো দাদা, দাদা বাঁচাও না হায়া মারে গো। হাই গো বায়ে জানে বায়ে এর লালে আল্লাহ আলবাদা জানে কেন দাদা। হাই গো থাকো যদি পিতা আনা গো বেহেছে আমায় তুই না গো উলে লেই তো রে। হাই গো দুদি দুরা আল্লাহ ভাই গো ভাই গো তুই না একবার এসে দেখে যাও তো উলে গো দাদা। তুমি যে সেই যে জল আনার জন্য গেলে, তুমি এখনো ফিরে আসলে না। ওই তো আমার কার্তিক মনে হয় জলে তৃষ্ণায় ছটপট করছে। আমি তার জন্য এক গ্লাস জল সংগ্রহ করেছি। দাঁড়া কার্তিক, আমি আছি কার্তিক, আমি আছি কার্তিক। দাদা, এই কার্তিক, তুমি এসেছো দাদা। আরে কার্তিক, আমি অনেক কষ্ট করে তোর জন্য এক গ্লাস জল নিয়ে এসেছি রে তুমি কার্তিক। আমার জন্য জল এনেছো। এই নে কার্তিক, দাও। জল খেয়ে তুই তোর তৃষ্ণা নিবারণ কর কার্তিক। দাদা, এই কার্তিক, আমি পাচ্ছি না, আমি মরে যাচ্ছি কার্তিক, এই কার্তিক, দাদা। কার্তিক, কার্তিক, এই এই কার্তিক, কথা বল কার্তিক, কথা বল কার্তিক। ভগবান, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম ভগবান?
আমার এই চোরার ভাইকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেলে ভগবান, আমি আমি আমার মায়ের কাছে কি জবাব দিব ভগবান? কার্তিক, কথা বল কার্তিক। না না, আমাকে এভাবে ভেঙে পড়লে চলবে না। আমি শুনেছি এই রাজ্যে পদ্মা দেবী রয়েছে, সে কিনে সব নিয়ে খেলাধুলা করে। আমি দেখি পদ্মা দেবীকে ডেকে সে আমার ভাইকে ভালো করতে পারে কিনা। হাই গো, কোথায় রইলে পদ্মা গো, গো দেখা পদ্মা। তুমি কোথায় মা? জলদি করে এসো মা, তুমি আমাকে দেখা দাও মা পদ্মা দেবী, মা পদ্মা।